হ্যালো ভাই, যারা যারা জানতে চান যে কোকাটেল পাখি পাললেন, যারা নতুন পালেন কিভাবে কেমনে কি খাবার দিতে হয়, আর ব্রিডিংয়ের সময় কি কি খাবার দিলে ভালো হয়, আর বেশি বেশি ডিম পারে বাচ্চা সুস্থ থাকে, চাইলে কমেন্টে জানতে পারেন। অবশ্যই কমেন্ট করেন, জানামো। আর এই যে মাত্র খাবার দাবার দিলাম, মিক্স দিলাম, পানি দিলাম, এখানে বাঁধাকপি দিছি, ডিম দিছি, এখানে ছোলা টোলা সবই দিছি, ওরা খাচ্ছে আর উঠছে নাচতেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।